হৃদয়ের ধুকপুকানির মতো রাত বেড়ে চলেছে ক্রমশ। রূপলি চাঁদটা তার সমস্ত আভা ছড়িয়ে রেখেছে চরাচর ব্যাপী। এখানে কেউ নেই, ওখানেও কেউ নেই, কোথাও কেউ নেই। এক অন্তহীন হাহাকার ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে রাতের এই নিস্তব্ধতাকে। মনে হচ্ছে মহাকালের অসীম ছাদ চুয়ে ঝরে পড়ছে এক হিম শীতল পারদ। সেই পারদের বন্যায় ডুবে গেছে চেনা পৃথিবীর সমস্ত কোলাহল, সমস্ত মানুষের পদচিহ্ন। জানলার শিক ধরে দাঁড়িয়ে থাকা মানুষটার নিজের নিঃশ্বাসটাও আজ তার কাছে অপরিচিত মনে হয়। শূন্যতা যে কতটা ভারী হতে পারে তা কেবল এই নিথর রাতের মুখোমুখি দাঁড়ালেই টের পাওয়া যায়। মাঝে মাঝে মনে হয় ওই যে রূপলি আলোটা উঠোনের উপর মৃত পাখির মতো শুয়ে আছে, ওটা আসলে আলো নয়, ওটা এই চরাচরের আদিমতম দীর্ঘশ্বাস। জন্ম, মৃত্যু, বিচ্ছেদের সব পুরনো আখ্যান ফুরিয়ে যাবার পর যে চূড়ান্ত রিক্ততাটুকু পড়ে থাকে, এ আলো তারই প্রতিচ্ছবি। বুকের ভেতরটা খাঁ খাঁ করে ওঠে। এই বিস্তীর্ণ ছায়াপথে একটাও কথা বলার মানুষ নেই, একটাও শোনার মতো কান নেই। সেই অন্তহীন হাহাকারটা এমনই অদ্ভুত আর বেহায়া যে কোনো শব্দ করে না, অথচ ভেতরে ভেতরে চালিয়ে যায় এক তুমুল ধ্বংসযজ্ঞ। মনে হয় পৃথিবীর সমস্ত অভিমানী মানুষের না বলা কথাগুলো, সমস্ত ফুরিয়ে যাওয়া চিঠির অক্ষরগুলো আজ একসঙ্গে ডানা ঝাপটাচ্ছে এই অন্ধকারের ভিতর। এই রাত যেন ফুরোবার নয়, সে যেন এক অনন্ত ঘেরাটোপ, যেখানে মানুষ কেবল তার নিজের ছায়ার কাছেই আজন্ম বন্দী। আর সেই ছায়াও ক্রমশ দীর্ঘ হতে হতে নিঃশব্দে মিশে যাচ্ছে এই রূপলি শূন্যতার অতলে।